दिल पे लगा भाई। चलो সেই পুরা অস্থির। জাস্ট সাউন্ডটা শোনেন ভাই, জাস্ট সাউন্ডটা শোনেন, অস্থির পুরা, ভাইব্রেশন নাই, কিচ্ছু নাই, পুরাই মাথা নষ্ট। আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, ও নিজে এই এটা তৈরি করছে, সাউন্ডটা তৈরি করছে। হ্যাঁ, এই যে সাউন্ড আপনারা শুনতেছেন, এটা একজস্টে কাজ করছে ও নিজে। আমি জাস্ট ভাবছি ওর ডেডিকেশনটা কি এসবের পরে। রে টার্ন নিতেও মজা ভাই, প্রচুর মজা। এই যে ওফ, ও রে সাউন্ডটা শোনেন ভাই, শুধু সাউন্ডটা শোনেন, এর ভাইব্রেশনও নাই তেমন। হ্যাঁ, সেটাই তো ভাবছি। আপনারা একটা জিনিস ভাবেন, এত বছর আগের একটা বাইক, পুরাতন একটা বাইক, সে বাইকের স্পিড, এর কন্ট্রোলিং সব কিছু যেন একটা অন্যরকম ভাইব দিচ্ছে ভাই, বিশ্বাস করেন। এরা চালায় যে মজা, পিছন থেকে যখন এই সাউন্ড আসতেছে না, তখন একদম পুরো মানে অন্যরকম লাগছে ভাই।